তুই শুধু আমাদের মনের মধ্যে থাকো, সেটা আমরা চাই না। আমরা চাই যে তুই আজীবন আমাদের সাথে থাকোস, আমাদের সাথে সবকিছু বুঝত। হে পাগলা রে, দুইটা কান্নাকাটি করতেছিস কেন? কানবো না? তুই তো আমার টিউশন ফিও দিয়ে দিছস, কেন দিছস তুই? কিন্তু আমি যে অত্যাচারগুলি করছি ভাই, এইগুলি কি মাফ করার মতন? আমার মাফ করে দিস ভাই তুই। একটা হোস্টেল লাইফে যদি এইগুলাই না থাকে তাহলে অফিস হয়ে যাবো না? ঠিকই আছে ভাই। আর ইউ কিডিং? মানে তুমি শুধু মজা করতেছো। প্রেমটা যখন হয়ে গেল না, তখন আমি উল্টা কষ্ট হইতেছিল যে আমার হাতে নাই সময়, প্রেমটাও হয়ে গেল, আমার এই ভালোবাসার মানুষটা কত না কষ্ট পাবে আমি না থাকি। আমি হোস্টেলে থাকতে চাই, আমি ক্যাম্পাস লাইফটা উপভোগ করতে চাই, এই ঘরে বসে আমি মরতে চাই না স্যার। তাই আমি ওরে থামাইতে পারি নাই স্যার। একটা কথা বলি, বলো বলো বলো। আমি জানি আমি তোমার সাথে চিট করছি, তোমার সাথে অনেক অন্যায় করছি, কিন্তু তুমি তাও আমার লাইফটা চেঞ্জ করে দিছো। এই না, আমি কোনো কিছু চেষ্টা করি নাই। আমার কোনো ইনকাম সোর্স ছিল না, আমি একটা লাইফলেস লাইফ চুজ করছিলাম, আর তুমি আমাকে একটা রেসপেক্টফুল লাইফ দিছো। এইসব ইমোশনাল কথাবার্তা এখন বাদ দি, হ্যাঁ বাদ দাও না প্লিজ। আমি বাদ দিব না। কেন? আমি তোমার সাথে এত অন্যায় করছি, কিন্তু তারপরেও তুমি আমার জন্য এত কিছু করছো। আমি যা করছি সব আমার নিজের জায়গা থেকেই করছি, না এগুলো নিয়ে কথা না বলি। কোন জায়গা থেকে? ওই যে সত্যি সত্যি ভালোবাসার জায়গাটা থেকে। আমি তো তোমাকে কোনোদিন ভালোবাসি নাই। তাদের কি হয়েছে? ভালোবাসা নাই, আমি তো পারছি, তাই না? ওয়ান সাইডেড লাভ। কেন? কারণ আমি চাচ্ছিলাম আমার ভালোবাসা মানুষটা অলওয়েজ কিন্তু আমি তোমার সাথে শুধু অন্যায় করে গেছি। খালি আপসেট। এই ভুল তো মানুষের, ভুল কি গাছপালা হয়? কাঁপতে কাঁপতে চোখ মুখ ভিজে গেছে। এটা ভুল না, এটা অন্যায়। এই অন্যায় পাপ মাপ এগুলা বইল না তো, যাওয়ার হয়েছে, পরে দেখা যাবে। দেখো, আমি জানি না আমাদের ফিউচারে কি আছে, কিন্তু বিশ্বাস করো আমি তোমার সাথে থাকতে চাই, তোমাকে ভালোবাসতে চাই। চলো না আমরা বিয়ে করি। এই মাথা মধ্যে গেছে মাইয়া, হ্যাঁ? আবেগটা বেগ দিয়া সিদ্ধান্ত নিয়েছে বিয়ে করি। আমার এইটুকু লাইফ আছে আর সামনে, তোমার এত বড় লাইফ পড়ে আছে, তোমারটা নিয়ে ভাবো। দেখো, আমি জীবনে অনেকবার এই ব্রেন দিয়ে সিদ্ধান্ত নিয়েছি, এবার আমি মন দিয়ে সিদ্ধান্ত নিব। আমার মন যা বলে আমি তাই করব। আচ্ছা তাই না? তোমার এই মাথাটা গেছে, থাকুক, গেলাম। তুই বলিস না কিছু, তবু বুঝি আমি চোখের ভাষায় লেখা তোর নীরব কবিতা। হাতে হাত রাখিস না, তবু লাগে যেন তুই আছিস পাশে, ভালোবাসা নিঃশব্দ নিরে। সন্ধে নেমে মন খুঁজে তোকে, হাওয়ার ছোঁয়ায় তোর গন্ধ জড়ায়। তুই আড়ালে থাকিস, তবু মনে হয় তোর ছায়ায় বাঁচি, এই জীবন গড়ায়।
বাবা মা স্বপ্ন নিয়ে পড়তে পাঠায়, আমরা স্বপ্ন নিয়ে আসি এথায়। তারপর শুরু হয় আমাদের জার্নি, কই থেকে কি জি যাবে গল্প আমরা কি জানি। ছাত্রাবাস আমাদের ছাত্রাবাস, পেট করলে জীবন হয় একেবারে সর্বনাশ। বন্ধুরা দেয় টিটকারি, সিনিয়র দেয় ধর, কালো ফ্রেন্ড সারা মাসে করে না একবার আদর। ভালোবাসা করতে গিয়ে গেল সব শান্তি, রাতে দিন ফোন ধরে খাইতে ভুলে যাই রুটি। ডেটের টাকা বন্ধুর কাছ থেকে নেই ধার, মাস শেষে বন্ধু কয় ভাই আমি বেকার। ফেসবুকে স্ট্যাটাস দিল মাইলা, বন্ধুরা কমেন্টে দিল শুধু হা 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 হা। আবার বেকার বলে পড়বো ভালোই ছিল ভাবনা, কিন্তু আজ বুঝিয়ে দিল কারো কাছে গিয়ে লাভ হবে না। শরীর ঠিক আছে? তুই অনেক শক্তিশালী, শক্ত মনের একটা মানুষ। এত বড় একটা অসুখ নিয়ে পুরো ক্যাম্পাস তুই হাসি মুখে কাটাই দিলি, সব কিছু গোপন রেখে। শোন, টিচার হিসেবে শাসনের নামে আমি হয়তো একটু বাড়াবাড়ি করে ফেলছি। তুই কিছু মনে রাখিস না, আমাকে মাফ করিস। স্যার, শিক্ষকরা কি বাড়াবাড়ি করেন? আপনি যে শাসন আমাদেরকে করছেন ওটা থেকে তো আমরা শিখছি। স্টুডেন্টরা ভুল করতে পারে, টিচারদের ভুল করা উচিত না। ঠিক না। টিচারদের অনেক সৌর্য ধৈর্য রাখা উচিত। শোন, আমরা আজীবন ক্যাম্পাসে একসাথে থাকবো। আমি সমস্ত ডকুমেন্ট রেডি করে করছি। ঠিক আছে। আব্বা, তোমার একটা কথা কমন তুমি রাখবা? কি কথা বাবা? আমি তো চলে যাবো, তাই না? আমার কথা দাও, তুমি
এইসব উল্টাপাল্টা কিছু আর খাওয়া না, স্পর্শ করবো না বলো? তাইলে কি করো? না আব্বা দেখো, আমার হাতে যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে তো আমি হজে যেতে পারবো না চাইলো। আমার একটা ইচ্ছা আব্বা, আমি যখন না থাকবো তখন তুমি হজে যাবা, হজ থেকে আসবা, এসে একদম আল্লাহর পথে চলে যাবে, ঠিক আছে? আমি তোর এই কথা রাখো বাবা, রাখো। আমি তোর এই কথা রাখো। তুমি অনেক ভালো বাবা। তুইও অনেক ভালো। শোন বাবা, তোর একটা কথা কই, তোর মা মরে গেল, আমি বিয়ে করতে চাইনি, তুই আমার জোর করে বিয়ে করাইছ। তোর সৎ মা কোনোদিন তোর মাইনে নেই, কিন্তু আমি যদ্দূর পারছি বাবা আমি প্রতিবাদ করছি। আমি কিন্তু আমি সফল হইতে পারি না বাবা। সফল হওয়া লাগবে না তো, সফল কেন হইতে যাবা তুমি? যত কিছু হোক, উনি তো আমার মা না, আমার তো ভাই বোনও আছে। সব কিছুর পরে উনি আমার মাই। আমার হয়তো মাইনে নিতে পারে নাই, বাট হ্যাঁ কিন্তু তোমার অনেক ভালোবাসে, বুঝছো? সন্তান হিসেবে আমার মাইনে না নেওয়াটা খুবই স্বাভাবিক। তার মানে এই না যে আমি তার মা হিসেবে মাইনে নিইনি, আমি মাইনে নিছি। তুমি এই ভালো কথা বলছো, তুমি এখন কথা দিবা যে তুমি ওনারে আমার মা হিসেবে মাইনে নিবা, আমার ভাই বোন গুলো ভালোবাসবে, বলো? তুই সব সময় তুই খালি আমার দিয়ে এই কথা নেওয়া রাখলি। ওই মহিলারে আমি কতবার বলছি আসো আমার ছেলেটা দেখে যা, সে আসছে না। সাথে কি আব্বা, উনি দেখতে আসে নাই, এটা একটা কষ্ট আমার থাকবে। তার মানে এই না তো যে আমি তারা একদম ঘৃণা করা শুরু করবো, তাই না? বাবা তোর মারে আমি খুব ভালোবাসি, তারে খুব ভালোবাসতাম, কিন্তু সে আমার ছেড়ে চলে গেছে, স্মৃতি হিসাবে তোরে রেখে গেছে। তোরে আমি খুব ভালোবাসি, কিন্তু তুইও আমার ছেড়ে চলে যাবি বাবা। এত কান্নাকাটি করা যাবে না, শোনো, চোখ মুছো। কি কান্নাকাটি শুরু করে দিচ্ছে? দেখো একটা জিনিস, পৃথিবীতে বেশিরভাগ বাবারাই কিন্তু আগে চলে যায়, তো সন্তানরা পরে আফসোস করে যে হা আমার বাবার কাছে তো আমি মাপ চাইতে পারলাম না। আমি কি ভাগ্যবান সন্তান দেখো, আমি তোমার কাছে মাপ চাই যেতে পারতেছি। শোন, তুই আমারে মাফ করে দিস বাবা। বাবা মার কাছে সন্তানের কোনো অন্যায় না। তুই আমার যতগুলো সন্তান আছে সব সন্তানের মধ্যে তুই সবচেয়ে ভালো, তুই আমার সবচেয়ে সেরা সন্তান, তুই আমার আদরের সন্তান, তুই আমার কলিজার টুকরা, কিন্তু আমি তোরে ধরে রাখতে পারতেছি না বাবা। আমি থাকবো, আমি তোমার এই বাকি সন্তানদের মধ্যে থাকবো, তোমার মনে থাকবো, সব জায়গায় দেখবে আমার পাইতেছো, বুঝছো? ভাববাই যে তানজিলা, ও তো আবেগের বশে পড়া ভুলটা করতেছে, ও তো আমার বিয়ে করে ফেলতেছে। আমি যখন থাকবো না তখন তো ওরও অনেক কষ্ট হবে। আব্বা, তুমি তোমার বাকি সন্তানগুলোর সাথে ওরা একটু দেখো। হ্যাঁ, অবশ্যই ওরে আমি আমার নিজের মেয়ের মতো দেখব। তুই এই বিষয়ে বুঝতে হইতে বাবা।
আমাদের প্রিয় বন্ধুদের মাঝেও এমন কিছু বন্ধু থাকে যারা কোনো এক সময় হঠাৎ করেই আমাদের পথ ছেড়ে অনেক দূরে চলে যায়, হয়তো জীবনের প্রয়োজনে, হয়তো সময়ের নিয়মে। পায়ে পায়ে ছুটে যাই আমরা, হাসি ভেসে যায় রাস্তায় রাস্তায়, চোখে চোখে লুকানো আড্ডা, প্রতিটি মুহূর্তে বাজে অজানা গান। হঠাৎ ঝলসে ওঠে আলো, মনের ভেতর ফেটে পড়ে হাসি, ভুলো না কখনো বন্ধুদের গল্প। কিন্তু তারা চলে গেলেও একেবারে হারিয়ে যায় না, তারা রেখে যায় অগণিত স্মৃতি, একসাথে হাসা, অকারণে কত গল্প করা, ছোট ছোট মুহূর্তের আনন্দ খুঁজে নেওয়ার স্মৃতি। চার কান্ডির ওদার বাতাস, গল্পের ঝর্ণা, আড্ডার মেলবন্ধন, রাতের আকাশে ঝলমল তারা, মনের কোণে বাজে নীরব আনন্দ। যারা আজ নেই পাশে তারা বেঁচে আছে মনের হৃদয়ে, লুকানো গল্পে ভেসে যায় হাসি, হাত ধরে চোখে চোখ রেখে বন্ধুত্বের ছন্দ। সেই স্মৃতিগুলোর মাঝে মাঝে নিঃশব্দে ফিরে আসে, পুরোনো দিনের কথা মনে করিয়ে দেয় সেই সরল সময়গুলোকে, যখন বন্ধুত্ব ছিল সবচেয়ে বড় সম্পদ। জীবনের পথ আলাদা হয়ে গেলেও বন্ধুত্বের সেই দিনগুলো কখনো মুছে যায় না। স্মৃতির ভেতরে তারা ঠিকই বেঁচে থাকে, নীরবে, গভীরভাবে। আমার নীরব বিকেল, হৃদয়ে ব্যথার হাওয়ার স্পর্শে হাঁটা, দূরে দূরে হেঁটেছি পথ ভুলে, চেনা গলিতে আবার হারিয়ে যাওয়া। তোদের পাশে থাকলেই মনে হয় পৃথিবী যেন আমাদেরই, ভুলো না কখনো এই বন্ধুত্বের আলো, রঙিন যেমন আকাশে উড়ানো ঘুড়ি। চির চেনা শহরের দেয়ালে লুকানো সব অভিমান, প্রতিটি মুহূর্তে চোখে স্বপ্নের আলো, বেঁচে থাকার গান বাজে চুপচাপ। চির চেনা শহরের দেয়ালে লুকানো সব অভিমান, প্রতিটি মুহূর্তে চোখে স্বপ্নের আলো, বেঁচে থাকার গান বাজে চুপচাপ। পৃথিবীর সব বন্ধুরাই ভালো থাকে, যেখানেই থাকুক, সুখে থাকুক, একসাথে। আর আমাদের জীবনে রেখে যাওয়া সেই সুন্দর স্মৃতিগুলো চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকুক। ভালো থাকুক, ভালো থাকুক। আকাশে উড়ানো ঘুড়ি, চির চেনা শহরের দেয়ালে লুকানো সব অভিমান, প্রতিটি মুহূর্তে চোখে স্বপ্নের আলো, বেঁচে থাকার গান বাজে চুপচাপ। চির চেনা শহরের দেয়ালে লুকানো সব অভিমান, প্রতিটি মুহূর্তে
চোখে স্বপ্নের আলো বেঁচে থাকার গান বাজে চুপচাপ। জীবনে বেশি কিছু চাও না, শুধু কিছু বন্ধু পাশে। রাতের পরে দিন, দিনের পরে রাত, এটাই আমাদের অভিযান। সন্ধ্যার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তাড়া। আমার শহুরে জীবনের গল্পে তোমার হাসি সব থেকে বেশি বাজে। তোদের মাঝে থাকলে মনে হয় পৃথিবী শুধু আমাদেরই। ভুলো না কখনো বন্ধুত্বের আলো, রঙিন যেমন আকাশে উড়ানো ঘুড়ি। আমার এ নীরব বিকেল, চেনা গলিতে হাঁটার ছন্দ, তোদের সাথে বেঁচে থাকার গল্প চিরকাল মনে থাকবে বন্ধুর শহর।